বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনের তরুণ পথিক দল, আজ সেই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংকোচ, দৃষ্টির খড়গধার, ভালে তার কাপালিকের আঁকা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? উত্তর দাও, হে আমার তরুণ পথযাত্রী দল। ওরে আমার রক্ত যজ্ঞের পূজারী ভাইরা, বল, তোরাও কি আজ সৌন্দর্য হতা পথবিমূঢ়া পথহারা পথিকের মতো নির্বাক নির্বন চোখে ওই ভৈরবী রূপসীর পানে চেয়ে থাকবি? উত্তর দে, মায়ের পূজার বলির নির্ভীক শিশু। বল, মা ভৈ, আমরা পথ হারাই না, আমাদের পথ কখনো হারায় না। বল, আমাদের এ পথ চিরচেনা পথ, এ বনের বুকের রক্ত আঁকা পথ। এই বনের পথই আমাদের চিরচেনা পথ। হাটের পথিকের পায়ে চলা পথ আমাদের জন্য নয়। সিংহ সদ্দূর শঙ্কিত কণ্ঠ কুণ্ঠিত বিপথে আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এ রক্ত পথিকের দল, নবকুমারের দল নয়। ভৈরবী রূপসী আবার জিজ্ঞাসা করে, পথিক, তুমি পথ হারাইয়াছ? এবার বলো আমার বন্য তরুণ দল। ওগো, আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অকুণ্ঠিতা অবগুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়াপাত হোক, পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক। নিবিড় অরণ্য তারই বুকে দোলে দোলে, মহিরুল সব দোলে, বনস্পতির দল দোলে, লতা পাতা সব দোলে, দোলে তারা সবুজ খুনের তেজের বেগ। তারই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল। তাদেরকে পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে। অদূরে কপালিকের রক্ত পূজার মন্দির, মন্দিরের রক্ত ভুখারিণী তৃষ্ণা বিহ্বল জিহ্বা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা। দূরে হাজার কণ্ঠে ভৈরব গান শোনা গেল। তিমির হৃদয় বিদারুণ, জলদগ্নি নিদারুণ, জয় সংকট সংহরো, জয় শঙ্কর শঙ্কর। রক্ত পাগলি বেটির পায়ের চাপে শিব আত্মনাদ করে উঠল। রক্ত মশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে। বজ্র ঘোষ বাণী, রুদ্র শূল পানি, মৃত্যু সিন্ধু সন্তর, জয় শঙ্কর শঙ্কর। আবার শিব মোচড় খেয়ে উঠল, কিন্তু সব তার বুকে চেপে। মন্দির কাঁপতে লাগলো, উলসিত বনানী ঝড়ের ফু দিয়ে নাচতে লাগলো। কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। আর দেরি নেই, ওই আসে রক্ত পূজার বলি। ছেড়ে দে বেটি, ছেড়ে দে শিবকে, কল্যাণকে উঠে দাঁড়াতে দে। ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগলো। মেঘ ও ডমরুতে বোধনের বাজনা বাজতে লাগলো। বিজলি মেঘের বজ্র করা নাড়ার মতো বাইরে দস্যিমের কড়কড় সপড়া নেড়ে হেঁকে উঠলো, দোর খোলো, পূজা এসেছে। বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থী আসতে লাগলো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ, নাচে জন্ম, নাচে মৃত্যু, পাছে পাছে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ঝনঝন শব্দে মন্দিরের দ্বার খুলে গেল। কাপালিক বেরিয়ে এলো, নয়নে তার দারুণ হিংসা বহ্নি, স্কন্ধে তার বিজয় কৃপাণ। মন্দিরের অঙ্গনে নৃত্য চলতে লাগলো। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ভৈরবী হাঁকলেন, আর দেরি কি? বনানী তেমনি দোলে দোলে দোলে। একটা কাতরানি
একটা ব্যথিত ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানীর পাগলামিতে। কখন পূজা শেষ হয়ে গেছে, কখন ঘন্টা বাজলো, কখন বলি দেয়া হলো, তা কেউ জানে না। শুধু মন্দিরের শুভ্র বেদী রক্তে ভেসে গেছে। সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে। বেটির পায়ে এক রাশ কাঁচা হৃৎপিণ্ড তখনও ধরফর করছে, যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি। এক রাশ ছিন্ন মুন্ড খেপি বেটির পানে ছলছল চোখে তখনও তাকাচ্ছে। আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো। বলিদানের তরুণেরা তাতে চড়ে ঊর্ধ্বে ঊর্ধ্বে যখন আরো ঊর্ধ্বে চলে যেতে লাগলো, তখন বন্য মেয়ে কাপালিক কন্যাও দুই গণ্ডবে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করল, পথিক, তুমি পথ হারাইয়াছ? তারপরে শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়ল। কাপালিকের খড়গ আর একবার নৃত্য করে উঠল। ভৈরবী শুধু বললে, মা। এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল। ততক্ষণে অগ্নিরথযাত্রী দলের উত্তর ভেসে এলো, পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্তপথই শিব জাগাবার পথ। পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্তপথই শিব জাগাইবার পথ। নারায়ণী নমস্তুতে ত্রিশূলচন্দ্রাহি ধরে।